नमस्कार आपुनि चाइसे न्यूज 18 अहोम नर्थइस्ट प्रथम संबाद म जयंत माधव गोस्वामी आरो आरंभनिते जनाव एक दु संबाद बदरपुर विधायक जमालुद्दीनर देहावसान हृदरोगत आक्रांत हो मृत्यु हय कांग्रेसर विधायक गराकीर निखा करीमगंजर निज बासभवनते असुस्थ हो परे विधायक गराकी करीमगंज असामरिक चिकित्सालयत मृत्युक आकुआली लय मृत्युर समय बयस आसिल 66 बछर इह संसारत दुई पुत्र आरु तीनि कन्याक एरित हो जाय तेओ बदरपुर तीनि बार कांग्रेस विधायक आसिल जमालुद्दीन 2001 2011 और 2016 सन बदरपुर निर्वाचित आज आबलि 4 बजात कालीगंजर कोनापारात हब शेषकृत्य बदरपुर विधायक जमालुद्दीन देहावसान हृदरोगत आक्रांत हो मृत्युमुख पड़े कांग्रेस विधायकगढ़ी निशा करीमगंजर निज बासभवनते असुस्थ हो पड़े विधायकगढ़ी करीमगंज असामरिक चिकित्सालय भर्ती करवा है जदि करीमगंज असामरिक चिकित्सालय मृत्यु आकुआली लय मृत्युर समय बयस आसिल 66 बछर इह संसारत दुई पुत्र और तीनि कन्याक एरित हो जाय तेओ बदरपुर तीनि बार कांग्रेस विधायक आसिल जमालुद्दीन 2001 2011 और 2016 सन बदरपुर निर्वाचित आज आबलि 4 बजात कालीगंजर कोनापारात हब शेषकृत्य और बदरपुर विधायकगढ़ आकस्मिक वियोगत इतना समग्र समष्टिते शोकर छाँ पड़े समानक कांग्रेस शिविर गभर शोकर छाँ निशा करीमगंजर निज बासभवनते हठात असुस्थ हो पड़े विधायक जमालुद्दीन और ततातयको करीमगंज असामरिक चिकित्सालय भर्ती करवा है जदि चिकित्सालय मृत्युक आकुआली लय विधायक जमालुद्दीने मृत्युर समय बयस आसिल 66 बछर तीनि बार बदरपुर समष्टिक प्रतिनिधित्व कर 2001 2011 और 2016 सन बदरपुर विधानसभा समष्टिर निर्वाचित हृदरोगत आक्रांत हो मृत्युक आकुआली लले कांग्रेस विधायकगढ़ आन एक दुसंबाद कांग्रेस प्राक्तन विधायिका आरती हजरीका कसार वियोग पुवती निशा तीनि बजा शेष निश्वास त्याग कर प्राक्तन विधायिकागढ़ उच्च रक्तचापत आक्रांत हो मृत्युमुख पड़े प्राक्तन विधायिकागढ़ी देरगांव समष्टिर प्राक्तन विधायिका आसिल आरती हजरीका कसारी प्राक्तन कांग्रेसी विधायिकागढ़ वियोगत देरगांवत शोकर छाँ इफाले बदरपुर विधायक जमालुद्दीन देहावसान और समानक देरगांवर प्राक्तन विधायिका कांग्रेसर प्राक्तन विधायिका आरती हजरीका कसार वियोग पुवती निशा तीनि बजा शेष निश्वास त्याग कर उच्च रक्तचापत आक्रांत हो मृत्युक आकुआली लले प्राक्तन विधायिकागढ़ देरगांव समष्टिर प्राक्तन विधायिका आसिल आरती हजरीका कसारी प्राक्तन कांग्रेसी विधायकगढ़ वियोगत देरगांवत शोकर छाँ गणराज्य दिवस दिनाय राजधानी दिल्ली भूल उन्थित हल सर्वबृह गणतान्त्रिक देश मर्यादा प्रतिबादी कृषक समदले लाल किल्ला चलवा हिंसात्मक कार्यकलापर पिछते समग्र देशते श्वासरुद्धकर परिस्थितिर सृष्टि है वितर्कित कृषि आईन बातिलर दाबीत प्रतिबादी कृषक उलिवा ट्रेक्टर समदल लाल किल्लात उपस्थित हर लगे हिंसात्मक रूप धारण कर कर्तव्यरत आरक्षी अर्धसामरिक बाहिनीर सहिते हताहती करार लगते लाल किल्लार चूड़ा बगाय अन्य पताका उरवाले प्रतिबादी कृषक लाल किल्ला चौहदत ट्रेक्टर चलाय आरक्षीर बेहू भंगार चेष्टा करे प्रतिबादकारी कृषक आरक्षीर बेरिकेड भंगाय नहय लाल किल्लार सुरक्षा बेस्तनी भांगी चूरमार करिले प्रतिबादकारीसकले এই সমগ্র ঘটনাত শতাধিক আরক্ষী আহত হয় হিংসাত্মক ঘটনাত এজন প্রতিবাদী কৃষকর মৃত্যু হওয়ারও বাতরি আহিছে ঘটনার পিছতে কেন্দ্রীয় গৃহ মন্ত্রণালয়ে দিল্লির বিভিন্ন অঞ্চলত ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়ে পরিস্থিতির ভয়াবহতালৈ চাই রাজধানী এলাকাত অধিক অর্ধসামরিক বাহিনী নিয়োগ করার নির্দেশ দিছে গৃহ মন্ত্রণালয়ে এই পর্যন্ত দিল্লি আরক্ষী আইন শৃঙ্খলা ভঙ্গর অভিযোগত 5টারও অধিক গোচর রুজু করেছে एक श्वासरुद्धकर परिस्थितिर सृष्टि है कल दिन गणराज्य दिवस कार्यसूचीर सामरणि पड़ार पिछते अनुमति प्रदान शांतिपूर्ण ट्रेक्टर रैलीत अनुमति प्रदान किंतु तार सम्पूर्ण विपरीत छवि देखिबलै पुआ हल राजधानी दिल्लीत भूल उन्थित हल सर्वबृह गणतान्त्रिक देशखनर मर्यादा एनेदरे प्रतिबादी कृषकर समदले लाल किल्ला चलाले हिंसात्मक कार्यकलाप
আৰু তাৰ পিছতেই সমগ্র দিল্লীয়ে নহয় সমগ্র দেশতে সৃষ্টি হল যেন এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতিৰ। বিতর্কিত কৃষি আইন বাতিলর দাবিত প্রতিবাদী কৃষকে উলিওয়া ট্রেক্টর সমদল লালকিল্লাত উপস্থিত হওয়ার লগেলগেই এনেদরে হিংসাত্মক রূপ ধারণ করে। কর্তব্যরত আরক্ষী অর্ধসামরিক বাহিনীর সত্ত্বেও হতাহতিত লিপ্ত হল প্রতিবাদী কৃষকসক। লালকিল্লার সুরা বগাই অন্য পতাকাও উড়ালে প্রতিবাদী কৃষকে। লালকিল্লা শহরত ট্রেক্টর চলাই আরক্ষীর বেহু ভঙার চেষ্টা চলায় প্রতিবাদকারী কৃষকে। আরক্ষীর বেরিকেড ভঙাই নহয়, লালকিল্লার সুরক্ষা বেষ্টনীও ভাঙি চুরমার করিলে প্রতিবাদকারী সকলে। এই সমগ্র ঘটনাত শতাধিক আরক্ষী আহত হয়। আনহাতে হিংসাত্মক ঘটনাত এজন প্রতিবাদী কৃষকর মৃত্যু হওয়া বলেও জানিব পৰা হৈছে। এই ঘটনার পিছতেই কেন্দ্রীয় গৃহ মন্ত্রণালয়ে দিল্লির বিভিন্ন অঞ্চলত ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়ে আর পরিস্থিতির ভয়াবহতালে চাই রাজধানী এলাকাত অধিক অর্ধসামরিক বাহিনী নিয়োগের নির্দেশ দিয়ে গৃহ মন্ত্রণালয়ে। এই পর্যন্ত দিল্লি আরক্ষীয়ে আইন শৃঙ্খলা ভঙ্গর অভিযোগত পাঁচটারও অধিক গোচর রুজু করেছে। লালকিল্লাত হিংসাত্মক প্রতিবাদের পিছতে এই ঘটনার আড়ত সরকারি এজেন্ট আর দেব সিন্ধু নামের অভিনেতাগী জড়িত থাকা বলে অভিযোগ উত্থাপিত করেছে কৃষক নেতা সকলে। উল্লেখযোগ্য যে দুমাহরও অধিক সময় শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করার পাছত মঙ্গলবারে গণরাজ্য দিবসের দিনাই হঠাৎ হিংসাত্মক হয়ে পড়ে কৃষকর প্রতিবাদ। সংযুক্ত কিষাণ মোর্চার নেতৃত্বই এই ঘটনার আড়ত সরকারি বাহিনী জড়িত থাকার অভিযোগ করেছে। একে সময়তে অভিনেতা তথা কিষাণ মজদুর সংঘর কমিটির নেতা দীপ সিদ্ধুর নেতৃত্বত লালকিল্লাত হিংসাত্মক ঘটনা হওয়া বলে অভিযোগ করে কৃষক নেতাসকলে। কৃষক নেতাসকলে অভিযোগ করা মতে সোমবারে সন্ধ্যায় লাখা সিধানা নামের নেতাজনের নেতৃত্বত একাংশ যুবকে লালকিল্লাত প্রতিবাদ করার অভিসন্ধি রচিছিল। উল্লেখযোগ্য যে সমগ্র ঘটনার সময়ত নিরাপত্তা বাহিনীর প্রতিরোধ দৃষ্টিকটুভাবে অতি দুর্বল আছিল। একাংশ কৃষক নেতায় ঘটনার সময়ত দীপ সিদ্ধুয়ে প্রতিবাদী কৃষকক নিয়ন্ত্রণ করবলৈ কোনো আহ্বান নজনোৱাৰো অভিযোগ উত্থাপিত হয়। উল্লেখযোগ্য যে প্রায় তিনি শতাধিক পাক নিয়ন্ত্রিত গোটে উড়া বাতরি বিয়পার চেষ্টা চলাইছিল। এই প্রতিবাদী সমদল উত্তপ্ত করে তোলার একো অভিসন্ধি রচনা করে আহিছিল দুষ্ট চক্রয়। আর এই অভিযোগে উত্থাপন করেছে কৃষক নেতাসকলে। লালকিল্লাত হিংসাত্মক প্রতিবাদের পিছতেই এই ঘটনার আড়ত সরকারি এজেন্ট থাকা বলে অভিযোগ উত্থাপন করে আর দীপ সিদ্ধু নামের এগারী অভিনেতা জড়িত থাকা বলে অভিযোগ উত্থাপন করে কৃষক নেতাসকলে। কিয়নো যি সময়ত এই হিংসাত্মক ঘটনা সংঘটিত হয়েছিল সেই সময়ত নিরাপত্তারক্ষীয়ে যেদরে বাধা প্রদান করব লাগিছিল সেয়া বাস্তব ক্ষেত্র দেখিলে পোৱা নহল। অতি দৃষ্টিকটুভাবে নিরাপত্তারক্ষীর ভূমিকা পরিলক্ষিত হল, যার বাবে এই সমগ্র ঘটনার আর তৃতীয় পক্ষ জড়িত থাকার অভিযোগ উত্থাপন করে কৃষক নেতাসকলে। কিয়নো বিগত প্রায় দুমাহ ধরে অতি শান্তিপূর্ণভাবেই চলি আছিল কৃষকর প্রতিবাদ। কাজিরঙাত বনকর্মী আর চোরাং শিকারীর মাজত সংঘর্ষ। গড় হত্যা করবলে অহার সময়ত চোরাং শিকারীর সুতরাং মুখামুখি হয় বনকর্মী। গণরাজ্য দিবসের ব্যস্ততার সুযোগ লৈ কাজিরঙাত নিশা চোরাং শিকারী প্রবেশ করে। চোরাং শিকারীক প্রত্যক্ষ করার পাছতেই বনকর্মীর ধারাসার গুলি বর্ষণ করে। কাজিরঙা রাষ্ট্রীয় উদ্যানের কহরা বনাঞ্চলের কার্তিকা চাপরিত সংঘটিত হয় এই ঘটনা। গুলিবর্ষণের পাছতেই আন্ধারের সুযোগ লৈ পলাই যাবলৈ সক্ষম হয় চোরাং শিকারীর দলট। প্রথম অবস্থা দিনের ভাগত কাজিরঙা রাষ্ট্রীয় উদ্যানের কহরা বনাঞ্চলের আড়িমরা বন শিবিরত বনকর্মীয়ে প্রত্যক্ষ করেছিল কোনো লোকর ভরির খোঁজ। ভরির খোঁজ দেখি সন্দেহ হওয়াত নিশালৈকে বিভাগীয় হাতীরে অভিযান চলার সময়ত কার্তিকা চাপরিত দুজন অচিনাক্ত লোক প্রত্যক্ষ করে বনকর্মীয়ে। বনকর্মী দেখার পাছতে পলায়ন করা লোককেইজনক লক্ষ্য করে গুলিবর্ষণ করে বনকর্মীয়ে। গোলাঘাট আর নগাঁও আরক্ষীর কাজিরঙার বন বিভাগে চোরাং শিকারীর বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখিছে বলে জানিবলৈ দিয়ে ডিএফও রমেশ গগৈয়ে। শিকারীর বিরুদ্ধে অভিযান চলি আছে। যাকালি আমার আড়িপাড়া স্টাফে কার্তিকা ফালে যাওতে নদীত চোরাং শিকারী খোঁজ পালে বালিত। তারপিছতে যেটা ভিতর অভিযান চলাওতে দুটা শিকারী মুখামুখি হয়েছিল, তো তেতিয়া তেওঁলোকক আমার ফালের গুলি চলালে। তারপর আমি অভিযান তীব্রতর করে তোলা হয়েছে। আমার লগত সহযোগ দিছে আমার গোলাঘাটের পুলিশ প্রশাসন, নগাঁও পুলিশ প্রশাসন, আর ইফালে আমার নর্থ বেঙ্কর বিশ্বনাথ ওয়াইল্ড ডিভিশনের সকল স্টাফ মিলি আমি কালির অভিযান চলাই আছো। এতালেক আমি তেনেকে কোনো হেৰি পোৱা নাই।
ইতিমধ্যে আমি আপোনাক জনাইছো যে বদরপুরৰ বিধায়ক জামালউদ্দিনৰ দেহাবসান। হৃদৰোগত আক্ৰান্ত হৈ মৃত্যু হয় কংগ্ৰেছৰ বিধায়কগৰাকীৰ। নিশা করিমগঞ্জৰ নিজ বাসভৱনতে হঠাৎ অসুস্থ হৈ পৰে বিধায়কগৰাকী। বিধায়কগৰাকী করিমগঞ্জ অসামৰিক চিকিৎসালয়ত ভৰ্তি কৰোৱা হয় যদিও মৃত্যুক আঁকোৱালি লয়। মৃত্যুৰ সময়ত তেওঁৰ বয়স আছিল 66 বছৰ। ইহ সংসাৰত 2 পুত্ৰ আৰু 3 কন্যাক এৰি থৈ যায় তেওঁ। বদরপুরের 3 বার কংগ্রেসের বিধায়ক আছিল জামালউদ্দিন। 2001, 2011 আর 2016 সনত বদরপুরের নির্বাচিত হয়েছিল। আজি আবেলি 4 বজাত কালীগঞ্জের কোনাপাড়াত শেষকৃত্য সম্পন্ন হব জামালউদ্দিনের। বদরপুরের 3 বার কংগ্রেসের বিধায়ক জামালউদ্দিনের দেহাবসান। হৃদরোগত আক্রান্ত হয়ে মৃত্যুক আঁকোৱালি লয় বদরপুরের বিধায়কগৰাকীয়ে। এইখানে মুহূর্তে আমি সংযুক্ত হয়েছো আমার সাংবাদিক গৌরীশ নন্দের সঙ্গে। গৌরীশ, এক দুঃসংবাদ, হৃদরোগত আক্রান্ত হয়ে আকস্মিক মৃত্যুক আঁকোৱালি ললে বদরপুর সমষ্টির কংগ্রেসের বিধায়কগৰাকীয়ে। হয় জয়ন্ত, নিশ্চয়ই এক দুঃখের খবর। বদরপুরের বর্তমান বিধায়ক জামালউদ্দিন আহমদের দেহাবসান ঘটিলে। তেও আসলে বহুদিনের পরে অসুস্থ হয়ে আছিল, তোর গা ইমান একটা ভাল চলি নাছিল। কিন্তু যেহেতু নির্বাচন সম্মুখত, তেও কিন্তু নির্বাচনের এই যে আগত নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার পরেও কিন্তু আমাক কিছুদিন পূর্বে জানাইছিল যেকোনো পন্থেই নির্বাচন খেলিব। ইয়ার বাবে কিন্তু বহু যে সমষ্টিত বহু কাম করে আছিল আর যার বাবে বিভিন্ন সভা সমিতিতে যোগ দিয়ে আছিল। আর দেখা গেছে, আমি জানিব পারিছো যোগকালিও কেইবাটাও জনসভাত যোগ দিছিল, বহু ঠাইত গাঁওয়ার ভিতর অঞ্চলত সভা করবলৈ গৈছিল। কিন্তু কালি সন্ধিয়ার পরে অলপ অসুস্থ বোধ করে আছিল আর পিছে রাতে গভীর নিশা অধিক অসুস্থ হয়ে পড়ে। ইয়ার পাশে করিমগঞ্জ অসামরিক চিকিৎসালয়ে ভর্তি করে তোর পরিবারের লোকে। ইয়াতে করিমগঞ্জ চিকিৎসালয়ে ভর্তি করার পাশে শিলচরলৈ লৈ যাওয়ার চিকিৎসকে পরামর্শ দিছিল শিলচর মেডিকেল কলেজ চিকিৎসালয়ত উন্নত চিকিৎসা করাবলৈ। কিন্তু তেওঁলোকে যে প্রস্তুতি চলাইছিল লৈ যাওয়ার বাবে, সেই সময়তে কিন্তু মৃত্যুর মুখত ঢলি পড়ে। আর আমি যেখানে জানিব পারিছো যে ব্লাড সুগার আছে, যেহেতু মধুমেহর রোগত ভুগি আছিল, ব্লাড সুগার অতি নিম্ন হয়ে গৈছিল আর হৃদরোগতও আক্রান্ত হয়েছিল, এই কারণে তেওঁর মৃত্যু ঘটেছিল। আর যে এতিয়া তেওঁর পরিয়ালত লড়া ছোৱালী থৈ গৈছে, দুজন লড়া আর 3 জন ছোৱালী থৈ গৈছে। আর একটা কথা কব লাগিব, কিন্তু একেলগে 3 বার কৈ বিধায়ক হয়ে আছে বদরপুরত। 2001 চন, 2011 চন, 2016 চনত বদরপুরের পর নির্বাচিত হয়ে বর্তমানেও বিধায়ক হয়ে আছে।